আমি বৃষ্টিকে বলি, এক দুই তিন লেখো তো মেঘের গায়ে। আগুনের মেঘে ফেটে গেলে ফুলগুলি বলি, ছন্দকে রাখো মৃত্যুর পায়ে। আমি বৃষ্টিকে বিশ্বাস করে বলি, আঁকো তো সরল লাবণ্য রেখা আঁকো। পাড়ার ছেলেকে ভুলে গেছো দেশ গায়ে, যে ছিল তোমার সঙ্গী ও সহপাঠী, রাখো মৃত্যুকে ছন্দের পায়ে রাখো। আমি বৃষ্টির কাছে গিয়ে তাকে বলি, যাও বন্ধুকে ডাকো। আমি তোমাকে নিজের নাম বলিনি, কোথায় থাকতাম বলিনি, ট্রেনটা ছেড়ে গেছে কিনা জিজ্ঞেস করেছিলাম শুধু। কিন্তু তুমি, 40 বছরের মহিলা, ছেলের পাশে দাঁড়িয়েও ঠিক দেখতে পেয়েছিলে আমার মাথার উপর সূর্যালোকে ভাসছে একটা দোলনা, ওদিক যাচ্ছে এদিক আসছে একটা দোলনা, দোলনায় লাল ফ্রক পরা একটি মেয়ে, দোলনার পিছনে এক কিশোর যে দোলনায় ঠেলা দিয়ে যাচ্ছে, যে মেয়েটিকে দোলনা থেকে নামিয়ে আনছে নিচে সিঁড়ির ঘরে নিয়ে যাচ্ছে, ঘরে রাজি হচ্ছে মেয়েটি। দুটো ট্রেন দুদিকে ছেড়ে গেল, প্ল্যাটফর্ম ফাঁকা, আমরা কেউ কারোর নাম বলিনি, কিন্তু 40 বছরের মহিলা তুই বলি, কি করে সব এক দৃষ্টিতে মনে করতে পারলি?